আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো L130 প্রিন্টার আনবক্সিং করার পর কিভাবে ইনস্টল করবেন এবং বা কিভাবে নতুন প্রিন্টার কিভাবে সেটআপ করবেন সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। নতুন প্রিন্টার যদি আপনি ভালোভাবে সেটআপ করতে না পারেন তাহলে প্রিন্ট করার উপযোগী হবে না। তাই চলুন আমি আপনাদেরকে কিভাবে L130 নতুন প্রিন্টার আনবক্সিং করার পর কিভাবে সেটআপ করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের L130 নতুন প্রিন্টার আমরা আনবক্সিং করব। বেশ, দেখুন আমাদের এখানে একটা প্রিন্টার পাওয়ার কেবল, এটা হচ্ছে একটা প্রিন্টার পাওয়ার কেবল দেওয়া হয়েছে, আর একটা প্রিন্টারের সিডি দেওয়া হয়েছে, এটা হচ্ছে ড্রাইভ। আপনাদেরকে আমি ইনস্টল করার পর কম্পিউটারের সিডি ড্রাইভটা ইনস্টল করে কিভাবে প্রিন্ট দিতে হয় সেটাও আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সিডি ড্রাইভটা আমাদের লাগবে, কারণ এটা কম্পিউটারে ঢুকিয়ে কিভাবে ইনস্টল করবেন সেটা আমি দেখাবো। এটা হচ্ছে সিডি ড্রাইভ, এটা আমি পাশে রাখছি। তারপর এটা হচ্ছে পাওয়ার কেবলটা লাগবে। আর এখানের মধ্যে আর কি দিয়েছে, আমাদের 4টা কালার দিয়েছে। এটা হচ্ছে 4 কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, সাইন, ইয়েলো, ম্যাজেন্টা। এই 4টা কালার আমরা এই প্রিন্টারে ঢুকাবো। আমরা ব্ল্যাক কালিগুলো এখানে রাখছি আমরা। তারপর এখান থেকে আমরা প্রিন্টারের আরেকটা কি দিয়েছি, ইউএসবি প্রিন্টার প্রিন্টারের সাথে অ্যাটাচ করতে হবে, এটা হচ্ছে কানেক্ট দিতে হবে, এটা ইউএসবি প্রিন্টার কেবল, এটা আমি রাখলাম। আমরা প্যাকেট থেকে প্রিন্টারটা বের করছি এখন। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন এটা হচ্ছে আমাদের নতুন প্রিন্টার L130 ইপসন নতুন প্রিন্টারটা। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সেট আপ করতে হয়। যদি আপনারা সেট আপ না করেন তাহলে এটা প্রিন্ট করতে পারবেন না। সেই জন্য আমি আপনাদেরকে এটা সম্পূর্ণ যে প্যাকেটিংটা আছে পলিথিন, এটা সম্পূর্ণ আমরা খুলে ফেলবো। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন আমাদের L130 এই প্রিন্টারটা আমরা আনবক্সিং করার পর আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা এটা কিভাবে ইনস্টল করব, কালি কিভাবে ঢুকাবো সেটা আমি দেখাবো আপনাদের আজকে। চলুন দেখে নিই। একটু ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখি, নতুন প্রিন্টার যেহেতু নিয়েছেন যে কোনো প্রবলেম থাকবে না তা কিন্তু না। নতুন প্রিন্টারটা একটু আপনারা পাওয়ার দিয়ে দেখবেন প্রিন্টারে পাওয়ার আসে কিনা। অনেক সময় দেখবেন যে আপনারা নতুন প্যাকেট থেকে খুললেন, কিন্তু দেখলেন আপনি কালি সব ইনস্টল করে ফেললেন, কালি ঢুকালেন, এরপর দেখছেন পাওয়ার দিচ্ছেন, পাওয়ার দেওয়ার পর কি হচ্ছে না, প্রিন্টার ওপেন হচ্ছে না। নতুন প্রিন্টার পাওয়ার না আসতে পারে, এটা আপনাদের বুঝতে হবে। নতুন প্রিন্টার আনার পরেও চেক করবেন একটু পাওয়ার দিয়ে আপনার পাওয়ার আসে কিনা। যদি অনেক সময় নতুন প্রিন্টার আপনি নিয়েছেন যে পাওয়ার সবসময় যে পাওয়ার ওকে থাকবে তা কিন্তু না, বুঝতে পেরেছেন? সেই জন্য আমরা একটু পাওয়ার দিয়ে আমরা দেখব প্রিন্টারটা ঠিক আছে কিনা। সেই জন্য আমাদের এই যে পাওয়ার কেবলটা আছে, পাওয়ার কেবলটা দেখব। কারণ আপনাদেরকে আমি বলে রাখছি, আপনারা পাওয়ার চেক না করার আগেই যদি আপনারা যদি এই আমাদের এই কালিগুলো যদি প্রিন্টারে ঢুকাই ফেলেন, তাহলে মনে করেন এরপর আপনার প্রিন্টারে পাওয়ার আসছে না, তাহলে আপনারা প্রিন্টারটা ওয়ারেন্টিতে পাঠাতে গেলে আপনাদের অনেক ঝামেলা সম্মুখীন হতে হবে। তাই আপনাদেরকে আমি বলে রাখলাম এটা। আমাদের এখানে যে ট্যাবগুলো দেওয়া আছে এগুলো আমরা একটু খুলে নিচ্ছি। এই যে এখানে আমাদের এটা হচ্ছে পাওয়ার কেবল, এখানে হচ্ছে পাওয়ার পুট। আমরা পাওয়ার পুটটা এখানে লাগাচ্ছি, লাগালাম। লাগানোর পর আমরা একটু পাওয়ার দিয়ে দেখি। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন আমাদের তাহলে প্রিন্টার ওকে, পাওয়ার দেওয়া আছে, তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই। আমরা এখন পাওয়ার লাইন খুলে ফেললাম। আমরা এখন প্রিন্টারের যেগুলো ট্যাপিং করা আছে আমরা এগুলো সব খুলে দিচ্ছি। এগুলো আপনারা খুলে নেবেন। এখানে দেখেন আমাদের যে এইখানে দেখুন, এখানে যে হেডটা আছে এখানে ট্যাপিং করা আছে, আমাদের ট্যাপিংটা তুলে ফেলতে হবে। এই যে আমরা খুলে ফেললাম। এটা হচ্ছে আমাদের হেড। তারপর এখানে এটাও নিয়ে ফেললাম। দেখুন বেশ, তাহলে আপনারা দেখুন এখানে আমাদের কালি ঢুকানোর সময় আমাদের খুব কেয়ারফুল থাকতে হবে।
কারণ আপনি যদি ব্ল্যাকের ড্রাম যেটা আছে এখানে, ইঙ্ক ট্যাঙ্ক যেটা আছে, ব্ল্যাকের জায়গায় ব্ল্যাক ঢোকাতে হবে, ইয়েলো ট্যাঙ্কে ইয়েলো, ম্যাজেন্টা ট্যাঙ্কে ম্যাজেন্টা, সাইনের ট্যাঙ্কে সাইন। তাহলে আপনি যদি এখন সাইনের জায়গায় যদি ব্ল্যাক ঢোকান, ম্যাজেন্টার জায়গায় যদি আপনি ইয়েলো দেন, তাহলে আপনাদের এটা হেঁটে প্রবলেম হয়ে যাবে, প্রিন্টারের সমস্যা হয়ে যাবে। তাই আপনারা কালি ঢোকানোর সময় খুব কেয়ারফুলি ঢোকাবেন। আমরা প্যাকেটগুলো ছিঁড়ে নিচ্ছি। হ্যাঁ, দেখুন ভিউয়ার্স, আমরা ব্ল্যাক ব্ল্যাক কালিটা আমরা এখানে ঢুকিয়ে নিলাম এই ট্যাঙ্কে। আমরা ঢুকানোর পর আমাদের যে এখানে এই ব্ল্যাকের মুখটা আমরা বন্ধ করে দিব। এই আমরা বন্ধ করে দিলাম, যদি বন্ধ না হন তাহলে কালিগুলো সব বের হয়ে যাবে। এখন আমাদের এখানে কি দেখাবো, আমরা ইউলো মানে ওয়াই লেখা আছে, আমরা ইউলো ঢোকাবো। আমরা বোতলটা এখানে কি নিয়েছি, ইউলো, ইউলোটা আমরা এখানে ঢোকাবো। আপনাদেরকে এখন দেখাচ্ছি, এগুলো আপনারা নিজেরাই করে নিতে পারবেন। হচ্ছে কালিগুলো ঢুকছে। এখন ভিউয়ার্স, আমাদের কাজ হচ্ছে, আমাদের প্রিন্টারটা কি করেছি, আনবক্সিং করার পর আমরা প্রিন্টারটা একটু চেক করে নিলাম পাওয়ার আছে কিনা। এরপর আমরা কালি, প্রত্যেকটা 4 কালার কালি ওগুলো ঢুকালাম। ঢুকানোর পর এখন আমরা ইনস্টল করার জন্য, হ্যাঁ, যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তাহলে দেখুন, আমাদের এটা প্রিন্টারের যে পাওয়ার কেবলটা আছে, এই পাওয়ার কেবলটা আপনাদের প্রিন্টারের সাথে কানেক্ট করতে হবে, পাওয়ার দিতে হবে। দেখুন আমাদের এখানে যে আপনাদেরকে আগেও দেখালাম, এখানে একটা পাওয়ার এই পোর্ট আছে, পাওয়ার কেবলটা আমাদের এখানে লাগাতে হবে যাতে লুজ কানেকশন না থাকে, টাইটলি। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন আমরা পাওয়ার কানেক্ট দিয়ে দিলাম। এখন আমরা দেখব, আমাদের পাওয়ারটা দিয়ে দেখব। দেখুন আমাদের পাওয়ার চলে আসছে। পাওয়ার আসার সাথে সাথে যে প্রিন্টার যে সেট আপ হয়ে গেছে তা কিন্তু না, এখানে একটা লাল লাইট জ্বলবে। দেখুন ভিউয়ার্স, আমরা পাওয়ার দেওয়ার পর এটা এখানে লাল লাইট জ্বলে আছে। তার মানে কি, সবুজ এবং লাল দুইটাই একসাথে জ্বলে আছে। এটা আপনারা এইভাবে একদম স্থির হয়ে জ্বলে থাকা মানে এটা কোনো নতুন প্রিন্টার, এখনো কি ইনস্টল করা হয় নাই। আমাদের যে কালিগুলো ঢুকিয়েছে এখনো হেডের সাথে এটা ইনস্টল হয়নি। তাই আপনাদের কি করতে হবে, এইভাবে যখন দেখাবেন নতুন প্রিন্টারে, এই লাল বাতির উপর আপনারা 3 থেকে 5 সেকেন্ড আপনারা একটু চেপে ধরবেন। লাইটটা একবার জ্বলবে, একবার নিভবে, এই দুইটা লাইট। দেখুন আমরা এখানে 3 থেকে 5 সেকেন্ড আমরা চেপে ধরছি। দেখুন এখন একবার জ্বলছে, নিভছে, কিছুক্ষণ সবুজ, কিছুক্ষণ লাল। যখন এটা একদম ইনস্টল হয়ে যাবে তখন আর এই দুটা লাইট একসাথে আর জ্বলবে না, তখন শুধু একমাত্র সবুজ লাইটটাই জ্বলে থাকবে। যখন সবুজ লাইটটা একমাত্র জ্বলে থাকবে তখন বুঝে নেবেন আপনার প্রিন্টারটি ইনস্টল হয়ে গেছে আপনাদের। তখন এরপর আপনারা কি করবেন, আমাদের যে প্রিন্টারের যে ডিভিডি ক্যাসেটটা, সিডি ক্যাসেটটা আছে, ওটা কম্পিউটারের সাথে অ্যাটাচ করে সফটওয়্যারটি ইনস্টল করে আপনারা কি করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আপনাদেরকে এখন দেখাবো এটা ইনস্টল শেষ না হওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। যখন আপনাদেরকে বলে রাখছি, এখন দুইটা লাইট একসাথে, একটা সবুজ, একবার সবুজ একবার লাল, যখন ইনস্টল হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন এই দুটাই ভাবে জ্বলবে না, শুধু একটাই জ্বলবে। কোনটা? সেটা হচ্ছে সবুজ। তাই আমরা ইনস্টল হওয়া পর্যন্ত একটু আমরা ওয়েট করছি। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন তাহলে আমাদের প্রিন্টারটা রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে এখন দেখাবো প্রিন্টারটা যে ইনস্টল হয়েছে এখন প্রিন্ট হচ্ছে কিনা, সেটা কিভাবে বুঝবো সেটা আপনাদেরকে আমি দেখাবো। যে প্রিন্টারের একটা সিডি দিয়েছে, যে ড্রাইভটা, এটা আমরা একটা কম্পিউটারে ইনস্টল করে প্রিন্ট করে আপনাদের সামনে আমি দেখাবো। তো প্রিন্টারে
কিভাবে প্রিন্ট হচ্ছে হচ্ছে না সেটাও দেখে নিন ভিউয়ার্স। এটা হচ্ছে আমাদের প্রিন্টারের সিডি ক্যাসেটটা, আর এটা হচ্ছে আমাদের প্রিন্টার ইউএসবি কেবল। আমাদের এই কেবলটা আমাদের প্রিন্টারে ঢুকবে, আমাদের এখানে আছে এই যে এই এখানে আমরা ঢুকাবো এই কেবলটা, এটা এখানে ঢুকালাম। ঢুকানোর পর আমাদের যে কাজটা করতে হবে এটা ঢুকাবো আমরা, যেটা হয়তো বা ডেস্কটপ হোক বা ল্যাপটপ হোক। চলুন আমরা একটু ল্যাপটপটা নিয়ে আমরা দেখাচ্ছি। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, তাহলে আমরা ল্যাপটপ নিয়ে ফেললাম। ল্যাপটপে আমরা কি করছি, এটা ইউএসবিতে আমরা ঢুকাবো ল্যাপটপের। এখানে যে ইউএসবি পোর্ট আছে, ইউএসবি পোর্টে আমরা এটা কানেকশন দিলাম প্রিন্টার থেকে এখানে। তারপর আমরা এখানে সিডি ক্যাসেটটা আমাদের ল্যাপটপে ঢুকাবো, ঢুকিয়ে আমরা ড্রাইভটা ইনস্টল করব। এটা হচ্ছে আমাদের, দেখুন আমরা এটা ঢুকালাম। এই যে আমাদের এখানে আমাদের সিডি ড্রাইভটা এখানে দেখাচ্ছে, ইপসন লেখা উঠেছে। আমরা এটা কি করছি, ওপেন করছি। ওপেন করে আমাদের ড্রাইভে চলে যাচ্ছে। আমরা ড্রাইভে গিয়ে এখানে কি আছে, প্রিন্টার। প্রিন্টার থেকে এখানে ড্রাইভার, ড্রাইভার থেকে দিয়ে আমাদের কি আছে, আমাদের এখানে 64 আছে, 86 আছে। আপনারা এটা কোনটা দিবেন, আপনারা যদি কনফিউজ থাকেন আপনাদেরকে আমি বুঝাই দিচ্ছি বা বলে দিচ্ছি। আপনারা দিস পিসিতে যাবেন, দিস পিসিতে গিয়ে আপনার উইন্ডোজটা আপনার কোন বিটের এটা দেখে নেবেন একটু। তাহলে আমাদের যে উইন্ডোজ 10টা দেওয়া আছে এটা কত বিট, 64 বিট। তার মানে আপনাদেরকে 64 বিটে দিতে হবে, ওটা দেখে নিতে হবে। যদি আপনার এখানে আছে 64 বিট, আপনি যদি ওখানে 32 বিট দেন কখনোই হবে না। তাহলে দেখুন আমরা এখানে কি করব, এখান থেকে আমরা কি দিব, 64 বিট। এটা করার পর আমরা সেটআপে চলে যাব। সেটআপ থেকে আমাদের এখান থেকে আমরা সেটআপ করে দিব। এই যে এখানে সেটআপ লেখা আছে, আমরা সেটআপ 64 এটা আমরা করে দিচ্ছি। ইপসন প্রিন্টার ড্রাইভার সেটআপ ইয়েস, এখানে লেখায় আসছে ইপসন L130 সিরিজ। আমরা ওকে করে দিচ্ছি, ওকে এগ্রি, ওকে দিলাম। নাও দ্য প্রিন্টার ড্রাইভার উইল বি ইনস্টল, প্লিজ ওয়েট, একটু ওয়েট করতে হবে ইনস্টল হওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, দেখুন আমাদের এখানে প্রিন্টার ড্রাইভার ইনস্টলেশন যে হয়েছে, এখানে ইনস্টল হয়েছে কমপ্লিট সাকসেসফুলি এখানে দেখাচ্ছে। আমরা ওকে করে দিচ্ছি। ওকে করার পর আমরা কি করছি, এটা ক্লোজ করে দিচ্ছি আমাদের প্রোগ্রামগুলো। আমরা সিডি ক্যাসেটটা এখন বের করে ফেলতে পারবো আমাদের ল্যাপটপ থেকে, আমরা কম্পিউটার থেকে আমরা সিডি ক্যাসেটটা বের করে নিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আমরা সিডি ক্যাসেটটা এখন আমাদের কোনো আর দরকার পড়বে না, আমরা এখানে রেখে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো আমরা এখানে আমি পেজ, আমরা এখানে A4 পেজ নিয়েছি। এই পেজের মধ্যে আমরা প্রিন্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। এই পেজটা আমরা প্রিন্টারের মধ্যে আমরা দিলাম, এখানে প্রিন্টারে দিলাম পেজ। দেওয়ার পর আমাদের এখানে এই যে আমাদের বক্স যতটুকু আছে A4 সাইজের, এখানে আমরা কি পেজগুলো দিলাম। দেওয়ার পর এখন আমরা যে প্রিন্ট দিব একটু দেখেন, এখান থেকে আমরা একটা ডকুমেন্ট প্রিন্ট দিব, একটা ডকুমেন্ট আমরা প্রিন্ট দিচ্ছি এখান থেকে। আমরা এই ডকুমেন্টে প্রিন্ট দিতে পারি সরাসরি, এখান থেকে আমরা প্রিন্ট দিয়ে ফেলছি। এই যে প্রিন্ট, আমরা প্রিন্ট দিচ্ছি। এটা আমরা প্রোটেক্ট এখান থেকে, এখানে ইপসন L130 আমরা এখানে A4 করে দিচ্ছি।
প্রিন্ট। দেখুন ভিউয়ার্স, আমাদের এখন এখানে প্রিন্ট নিচ্ছে। দেখুন ভিউয়ার্স, তাহলে আমরা আপনাদেরকে প্রিন্টারটা সম্পূর্ণ ইনস্টল করে দেখালাম এবং কিভাবে প্রিন্ট করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। সেই জন্য আপনাদেরকে বলে রাখছি, L100 নতুন প্রিন্টার L130 কিভাবে সেট আপ করবেন একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আপনারা ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের আর কোনো সমস্যার সম্মুখীন হবে না। আর যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।